হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি রান্নার। এই যে এদিকে সাদা ভাত বেড়ে নিয়েছি আমরা গরম গরম, আর এদিকে পেঁপে ভাজা করেছি, কাঁচা পেঁপেকে ভেজেছি। এটা হচ্ছে এবং মুসুরির ডাল টমেটো দিয়ে রান্না করেছি। এদিকে আলু ভাজা করে নিয়েছি, আর এটা পোস্তর বড়া। আমাদের আজকাল এটা রান্নার রেসিপি। তো তোমাদের কাদের কাদের ভালো লাগলো আমার কমেন্টে জানাও। প্লিজ আমার সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। ধন্যবাদ বন্ধুরা।